স্মার্ট হোম অথবা হোম সিকিউরিটি অথবা হোম অটোমেশনের কথা বললেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে এক্সপেন্সিভ এবং কমপ্লেক্স সব ডিভাইসের নাম। কিন্তু আপনি জেনে অত্যন্ত খুশি হবেন যে আপনি চাইলে আপনার হোমকে বা আপনার অফিসকে খুব সহজে এবং খুব কস্ট ইফেক্টিভ অটোমেশন ডিভাইস দিয়েও আপনি আপনার হোম অথবা অফিসকে অটোমেশনের আন্ডারে নিয়ে আসতে পারেন। এবং এই বেসিক ডিভাইসটি হতে পারে আপনার অফিস বা বাসার অটোমেশন বা সিকিউরিটি সিস্টেমের প্রথম স্টেপ। এই ডিভাইসটি কীভাবে কাজ করে এটি আমরা দেখাবো এবং এটি আপনার কি কি কাজে লাগবে সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এটি হচ্ছে একটি মোশন সেন্সর অ্যালার্ম বা সিকিউরিটি অ্যালার্ম। আপনি এই ডিভাইসটিকে আপনি আপনার বাসার ডোরবেল বা অফিসের ডোরবেল হিসেবে ইউজ করতে পারেন, অথবা আপনি এটিকে চাইলে সিকিউরিটি অ্যালার্ম হিসেবে ইউজ করতে পারেন। এখানে যেমনটি দেখতে পাচ্ছেন এটি দুটো মোডে কাজ করে। এটি হচ্ছে চিম বা এটি শুধুমাত্র ডোরবেলের মতো টিং টং বা ডিং ডং এরকম একটি সাউন্ড দেবে। আরেকটি হচ্ছে অ্যালার্ম, এটি হচ্ছে সিকিউরিটি সিস্টেম হিসেবে এই ডিভাইসটিকে আপনি অ্যালার্ম মোডে ইউজ করতে পারেন। তো সবার আগে জেনে নেই এই ডিভাইসটি কীভাবে কাজ করে। এটি বেসিকলি অ্যানিম্যাল বা হিউম্যান বডির মুভমেন্ট থেকে ইনফ্রারেড রেডিয়েশনের ফর্মে যে হিট এনার্জি নিঃসরিত হয় তা ডিটেক্ট করে, এবং এর মাধ্যমে এখানে যে সেন্সরটি আছে সেই সেন্সরটি অ্যাক্টিভেটেড হয়, যার ফলে এই ডিভাইসটি নোটিফিকেশন দিতে বা অ্যালার্ম দিতে সক্ষম। এই ডিভাইসটি একটি স্ট্যান্ড অ্যালোন, অর্থাৎ এই ডিভাইসটি ব্যাটারি দ্বারা অপারেটেড হয় এবং এটিতে কোনো প্রকার কোনো ইলেকট্রিসিটি কানেকশন দিতে হয় না। এটি যেমনটি দেখতে পাচ্ছেন এখানে এই ডিভাইসটি চাইলে আপনি এটিকে ওপেন করে আপনি এটিকে বিভিন্ন অ্যাঙ্গেলে আপনি এটিকে সেট করতে পারেন। এই মোশন সেন্সরটিকে আপনি যেখানে স্থাপন করতে চান সেখানে আপনি এই ব্র্যাকেটটিকে লাগিয়ে দিতে পারবেন স্ক্রু দিয়ে অথবা ডবল সাইড টেপ দিয়ে, এবং এটিকে 180 ডিগ্রি পর্যন্ত আপনি মুভমেন্ট করতে পারবেন। এবং এই ডিভাইসটির অপারেটিং রেঞ্জ হচ্ছে 8 মিটার। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখা যাক এই ডিভাইসটি কীভাবে কাজ করে এবং এই ডিভাইসটি থেকে আপনি কি কি বেনিফিট পেতে পারেন বিস্তারিত জেনে নেওয়া যাক। এই ডিভাইসটিকে অ্যাক্টিভেট করতে আমাদের প্রয়োজন হবে 3টি ডাবল এস সাইজের ব্যাটারি। এখানে আমি 3টি ব্যাটারি ইউজ করছি। ওকে, আমার ইনস্টলেশন শেষ। আমার ব্যাটারি লাগানোর সাথে সাথেই ডিভাইসটি অ্যাক্টিভ। তবে আমার এখানে যে সুইচ, এটি 3টি মোড আছে। এখানে এই পাশে হচ্ছে ডোরবেলের চিম হিসেবে কাজ করবে, মাঝখানে অফ, এবং এই পাশে হচ্ছে অ্যালার্ম বা সিকিউরিটি সিস্টেম হিসেবে কাজ করবে। এখন এই ডিভাইসটি মাঝখানে আছে এবং ডিভাইসটি এখন অফ কন্ডিশনে আছে। আমরা তাহলে ডিভাইসটিকে প্রথমে এ পাশে দিয়ে ডোরবেল হিসেবে ইউজ করার জন্য অ্যাক্টিভেট করে দিই। এই ডিভাইসটি চালু করার সাথে সাথে কয়েক সেকেন্ড সময় নেবে এবং প্রথমে একটি লাল বাতি জ্বলবে। এটি বেসিক্যালি ইনফ্রারেড, যার মাধ্যমেই হিউম্যান বা যে কোনো অ্যানিম্যালের মুভমেন্টকে এ ডিটেক্ট করতে পারে। এখন যেমনটি দেখতে পাচ্ছেন এটি এখন অ্যাক্টিভ। এভাবে এই ডিভাইসটিকে আপনি আপনার বাসার মেইন ডোর অথবা যেই স্থানটিতে, অথবা আপনার যদি অফিস হয়ে থাকে তাহলে রিসেপশনেও আপনি এই ডিভাইসটিকে ইউজ করতে পারেন। এটি খুবই পরিচিত একটি সাউন্ড এবং এটি সাধারণত ডোরবেল হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এবার চলুন এই ডিভাইসটিকে আমরা অ্যালার্ম মোডে দিয়ে দেখি এটি আসলে কেমন সাউন্ড করে। এটি বেসিক্যালি সিকিউরিটি সিস্টেমের জন্য ব্যবহার করা হয়ে থাকে। ওকে, ডিভাইসটি এখন অ্যাক্টিভ। এটি বেসিক্যালি যখন অফ কন্ডিশন থেকে অন হবে এটি 15 সেকেন্ড সময় নেবে ডিভাইসটি অ্যাক্টিভ হতে। যেমনটি শুনতে পেলেন এটি বেসিক্যালি একটি সাইরেন বা অ্যালার্ম হিসেবে কাজ করবে। আমি আবারও দিচ্ছি, আমার হাতটা একটু মুভমেন্ট করে দেখাচ্ছি। যেমনটি দেখতে পেলেন এটি যথেষ্ট লাউড, অর্থাৎ আপনি এক রুম থেকে অন্য 2 রুম বা 3 রুম পরে থেকেও আপনি এই সাউন্ডটি শুনতে পাবেন। এবং এটি আপনার অফিস রিসেপশনে লাগিয়ে আপনি রুমের ভিতর থেকে বা অফিসের ভিতর থেকেও আপনি খুব সহজেই আপনি বুঝতে পারবেন যে আপনার অফিসে কেউ একজন রিসেপশনে এসেছে। আরও একটি খুব ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে শুধুমাত্র এই 3টি ব্যাটারির মাধ্যমে আপনি এই ডিভাইস থেকে প্রায় 3 থেকে 4 মাস পর্যন্ত ব্যাকআপ পাবেন। এই ডিভাইসটি ইনস্টলেশন এবং ব্যাটারি রিপ্লেসমেন্ট খুবই সহজ। কোনো প্রকার কোনো টেকনিক্যাল এক্সপিরিয়েন্স ছাড়াও আপনি এই ডিভাইসটি খুব সহজেই আপনি আপনার বাসা বা অফিসে ইনস্টল করে নিতে পারবেন নিজেই। এই মোশন সেন্সরটি ছাড়াও আমাদের কাছে আরও অন্যান্য বিভিন্ন ধরনের মোশন সেন্সর রয়েছে, যার মাধ্যমে আপনি আপনার বাসা বা অফিসের লাইট, ফ্যান বা অন্যান্য ছোট ছোট অ্যাপ্লায়েন্সকে আপনি খুব সহজে কন্ট্রোল করতে পারবেন। এবং সেই ডিভাইসগুলো শুধুমাত্র স্মার্টই নয়, আপনার ইউটিলিটি বিল সেভ করতেও সক্ষম। এই প্রোডাক্টটি সম্পর্কে অথবা স্মার্ট হোম অ্যাপ্লায়েন্সের আরও অন্যান্য প্রোডাক্ট সম্পর্কে জানতে এই ভিডিও নিচে কমেন্ট করুন।
অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.bdshop.com। এই ভিডিও ডেসক্রিপশনে আমরা আমাদের অফিসের অ্যাড্রেসও দিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি আমাদের অফিস থেকেও প্রোডাক্টগুলো পিক করতে পারেন। তো আর দেরি কেন, আপনি চাইলে এই ধরনের স্মার্ট ডিভাইস দিয়ে আপনি আপনার বাসা বা অফিসকে খুব সহজেই একটি স্মার্ট হোমে কনভার্ট করতে পারেন। তো আজ এ পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো নতুন স্মার্ট গ্যাজেট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।